এই ছবি তো না বেসবা এটা বেচে হয়ে গেছে হ্যাঁ বেচে হয়ে গেছে এটা ডিপটা বড় ছিল এটা তো দরকার না ছিল না ডিপ বড় কে কইছে এটা নরমাল ওই ও নিচে ডিপ না হ্যাঁ নিজে ডিপ আমি তো আপনার কথা হইছে যে একটা ডিপ বড় হইলো আর আপনি না একটা কিনছেন আমার জন্য না আমার বাসায় অন্য একটু বোন থাকে তো ডিপ বড় আহে কিন্তু ভাই ওটি আইলে মনে করেন আগে বাগে ঠিক করার আগেই মাইসে মনে করেন আগেই কথা কয়ে রাখে ঠিক আছে লাগলে অ্যাডভান্সও দেওয়া যায় এখন তো ডিপ বড় হইলো জানেন আমি তো সবসময় আগে আচ্ছা ইদানিং নাই পড়লে তাহলে জানাম